Good afternoon, students. How are you? I hope all of you are fine and safe at home. Today I am here again with an English class for the students of class 5. I have brought your class to you through the page of Ghore Boshe Shikhi. I am introducing myself to those who have joined me for the first time. I am Nivedita Bagchi. I have been working as an assistant teacher at Dumuria Govt Primary School in Chitolmari, Bagerhat. Before going to start our class, we will refresh ourselves with a song. So, let's enjoy a song. Dear students, I hope you have enjoyed the song. Now it's time for class. So be attentive and get ready for the class with your EFT book, exercise book, pen and pencil. Today I am going to take a class on unit 19, lesson 4 to 6 and activity D, E and F. And the today's lesson is the Liberation War Museum. The Liberation War Museum. Students, I think you have already completed activity A, B and C from this lesson, and today we are going to work on activity D, E and F. So open your book at page 76. Read the news story again. Write as many WH questions as you can about the news story. Begin your questions with who, what, when, where, why and how. I am reading the instruction again. Read the news story again. Write as many WH questions as you can
about the news story. Begin your questions with who, what, when, where, why and how. That means amra ei lesson theke ei news story ta theke kichu WS questions toiri korbo, as many WS questions as we can. Amra joto pari toto joto gulo WS questions toiri korte pari toto beshi WS questions toiri korbo. Tomader kache eta to khub modern jinish, WS question toiri korte tumra khub anondo pao na. So let's do it. The story is published in Sunshine magazine and the magazine is by and for the story of class 5. ম্যাগাজিনটা ক্লাস ফাইভের স্টুডেন্টদের দ্বারা লেখা হয় এবং ক্লাস ফাইভ স্টুডেন্টদের জন্যই লেখা হয়। ম্যাগাজিনটার নাম কি সানশাইন ম্যাগাজিন। অ্যান্ড হোয়াট ইজ দ্য নিউজ টাইটেল, স্টোরি টাইটেল, এ ভিজিট টু দ্য লিবারেশন ওয়ার মিউজিয়াম, এ ভিজিট টু দ্য লিবারেশন ওয়ার মিউজিয়াম। অ্যান্ড দ্য রাইটার ইজ ফারহান আহমেদ। এই নিউজ স্টোরিটা ফারহান আহমেদ লিখেছেন। অ্যান্ড দ্য হোয়াট ইজ দ্য টাইটেল, এ ভিজিট টু দ্য লিবারেশন ওয়ার মিউজিয়াম। সো লেটস রিড দ্য news story. I am reading the story and you also follow me. Put your fingers under the lines. 114 December, our class went on a field trip to the Liberation War Museum at Agargaon, Dhaka. The trip was planned as part of our Bangladesh and Global Studies course. Our bus reached the museum at 10 a.m. A guide was waiting for us. He welcomed us warmly and took us on a quick tour of the different galleries and exhibits of the museum. At first, we watched a video clip on our Liberation War and our independence. There were four permanent galleries that exhibited rare photographs, documents, and newspaper clippings and objects used by the freedom fighters and the martyrs of our liberation war. At Gallery 2, our rights, our sacrifice, our teacher read out to us the Declaration of Independence by Bangabandhu Sheikh Mujibur Rahman. Some other visitors also stopped and listened to it attentively. As we went inside Gallery 4, our victory, our values, we fell silent. We were sad as we looked at the personal belongings of some of our martyred intellectuals and freedom fighters, a pair of glasses, a pen, a notebook, a money bag, a shirt, and such things. We left the museum at 12:30. It was an experience we would never forget. Dear students, now you will learn some WS words. So let's see some WS words. At first, who. Jokhon amra ke diye kono proshno kori, tokhon amra who byabohar kori, who use kori. What. Jokhon amra ki diye kono proshno kori, tokhon amra what byabohar kori. When. Jokhon kono shomoy ba tarikh somporke proshno kora hoy, tokhon amra হোয়েন দিয়ে প্রশ্ন করি। হোয়ার, যখন কোনো জায়গা বা স্থান সম্পর্কে কোনো প্রশ্ন করা হয় তখন আমরা হোয়ার ইউজ করি। হুইস, যখন কোনো বিষয় বা বস্তু সম্পর্কে প্রশ্ন করি তখন আমরা হুইস ব্যবহার করি। কোনো কারণে যদি আমরা কোন কারণে ব্যাপারটি কোনো কারণ সম্পর্কে প্রশ্ন করতে হলে আমরা হোয়াই ব্যবহার করি। কিভাবে দিয়ে প্রশ্ন করতে হলে আমরা হাউ ব্যবহার করি। কাকে বা কোনো কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে কোনো প্রশ্ন করা হয় যখন তখন আমরা হুম ব্যবহার করি। নাও লেটস গো ব্যাক টু দ্য স্টোরি অ্যাগেইন অ্যান্ড উই উইল মেক অ্যাজ মেনি WS কোশ্চেন্স অ্যাজ উই ক্যান ফ্রম দ্য স্টোরি। লুক অ্যাট দ্য স্টোরি। দ্য স্টোরি ইজ রিটেন ইন দ্য স্টোরি ইজ রিটেন ইন পাস্ট টেন্স। যেহেতু এটি পূর্বের একটি ঘটনা, পাস্ট টেন্সে লেখা আছে, সো প্রশ্নগুলো আমাদের পাস্ট ফর্মে করতে হবে। পাস্ট ফর্মে প্রশ্ন করতে হলে আমরা প্রেজেন্ট ফর্মে প্রশ্ন করার ক্ষেত্রে যেমন অক্সিলারি ভার্ব হিসেবে ডু বা ডাজ ব্যবহার করি, পাস্ট ফর্মে যখন কোনো প্রশ্ন আমরা তৈরি করব তখন আমরা ডু বা ডাজের পরিবর্তে ডিড ব্যবহার করব এবং ভার্বের প্রেজেন্ট ফর্মটি বসাবো। লুক অ্যাট দ্য ফার্স্ট টেন্সেস।
First, look at the first sentence. On 14 December, our class went on a field trip to the Liberation War Museum at Agargaon, Dhaka. On 14 December, our class, the writer's class, went on a field trip to the Liberation War Museum at Agargaon, Dhaka. যেহেতু এটি পাস্ট ফর্মের একটা সেন্টেন্স, পাস্ট টেন্সের লেখা, সেহেতু এক্ষেত্রে আমরা ডাব্লিউএস কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ডিড ব্যবহার করব এবং এখানে ভার্বটা কি আছে, ওয়েন্ট। সো এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসাতে হবে। সো লেটস মেক সাম ডাব্লিউএস কোশ্চেন্স। ডাব্লিউএস কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে আমরা কী করি, একটা সেন্টেন্সের নির্দিষ্ট একটা অংশে আন্ডারলাইন করা থাকে এবং আমাদের এম প্রশ্নটি এমন হতে হবে যাতে ওই আন্ডারলাইন অংশটুকু প্রশ্নটির অ্যান্সার হয়। এভাবে আমরা ডাব্লিউএস কোশ্চেন তৈরি করি। সাপোজ ওয়ান ফোরটিন ডিসেম্বরের নিচে যদি আন্ডারলাইন করা থাকে, সো এখানে যেহেতু ইটস এ ডেট, সো প্রশ্নটা হবে হোয়েন দিয়ে আমরা প্রশ্নটা করতে পারি। হোয়েন ডিড দ্য ক্লাস, এখানে ওয়েন্ট আছে, সো ওয়েন্টের প্রেজেন্ট ফর্মটা বসাবো গো। হোয়েন ডিড দ্য ক্লাস গো টু দ্য ফিল্ড ট্রিপ। নেক্সট, যদি এই সেন্টেন্সে যে অ্যাট দ্য লিবারেশন, একইভাবে এই সেন্টেন্সে ওয়ান ফোরটিন ডিসেম্বর আওয়ার ক্লাস ওয়েন্ট অন এ ফিল্ড ট্রিপ টু দ্য লিবারেশন ওয়ার মিউজিয়াম অ্যাট আগারগাঁও, ঢাকা। অ্যাট আগারগাঁও, ঢাকা, এর নিচে যদি আন্ডারলাইন করা থাকে, দেন হোয়াট উইল বি দ্য ডাব্লিউএস কোশ্চেন্স। এখানে যেহেতু আগারগাঁও ঢাকা একটা জায়গার নাম, সুতরাং এখানে প্রশ্নটা কী দিয়ে হবে, হোয়্যার দিয়ে। ইয়েস, এখানে হোয়্যার দিয়ে আমরা প্রশ্ন করব, পাস্ট ফর্মে যেহেতু, সেহেতু ডিড আসবে। হোয়্যার ডিড দ্য ক্লাস গো অন এ ফিল্ড ট্রিপ, দ্য অ্যান্সার উইল বি অ্যাট আগারগাঁও, ঢাকা। দেন দ্য নেক্সট সেন্টেন্স, দ্য ট্রিপ ওয়াজ প্ল্যানড অ্যাজ পার্ট অফ আওয়ার বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ কোর্স। ট্রিপটা বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় কোর্সের অংশ হিসেবে প্ল্যান করা হয়েছিল। সো এখানে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করতে পারি, হোয়াই ডিড দ্য ক্লাস গো টু দ্য ফিল্ড ট্রিপ। নেক্সট সেন্টেন্স, আওয়ার বাস রিচড দ্য মিউজিয়াম অ্যাট 10 AM। সো যদি এখানে অ্যাট টেন এ এম এর নিচে আন্ডারলাইন করা থাকে, যেহেতু একটা সময়, তাহলে আমরা কী দিয়ে প্রশ্ন করব, হোয়েন দিয়ে। পাস্ট ফর্মে লেখা, যেহেতু আওয়ার বাস রিচড আছে, এখানে পাস্ট ফর্মে লেখা, সো হোয়েন ডিড দ্য বাস রিচড অ্যাট দ্য মিউজিয়াম, হোয়েন ডিড দ্য বাস রিচড অ্যাট দ্য মিউজিয়াম, হোয়েন ডিড দ্য বাস রিচ অ্যাট দ্য মিউজিয়াম, এখানে রিচড হবে না। নাও দ্য নেক্সট সেন্টেন্স, এ গাইড ওয়াজ ওয়েটিং ফর আস, এ গাইড ওয়াজ ওয়েটিং ফর আস। এখানে আমরা যদি এ গাইডের নিচে আন্ডারলাইন করা থাকে, তাহলে এ গাইডের নিচে আন্ডারলাইন করা থাকলে হোয়াট উইল বি দ্য ডাব্লিউএস কোশ্চেন্স, হু ওয়াজ ওয়েটিং, কে অপেক্ষা করছিল। হি ওয়েলকামড আস ওয়ার্মলি অ্যান্ড টুক আস অন এ কুইক ট্যুর অফ দ্য ডিফারেন্ট গ্যালারিজ অ্যান্ড এক্সিবিটস অফ দ্য মিউজিয়াম। অ্যাট ফার্স্ট উই ওয়াচড এ ভিডিও ক্লিপ অন আওয়ার লিবারেশন ওয়ার অ্যান্ড আওয়ার ইন্ডিপেন্ডেন্স। দেয়ার ওয়ার ফোর পার্মানেন্ট গ্যালারিজ দ্যাট এক্সিবিটেড রেয়ার ফটোগ্রাফস, ডকুমেন্টস অ্যান্ড নিউজ পেপার ক্লিপিংস অ্যান্ড অবজেক্টস। সো এখানে একটা প্রশ্ন করে, দেয়ার আর ফোর পার্মানেন্ট গ্যালারি, ফোরের নিচে যদি আন্ডারলাইন করা থাকে, ফোর পার্মানেন্ট গ্যালারিজের নিচে আন্ডারলাইন করা থাকলে, এখানে আমরা কী দিয়ে প্রশ্ন করতে পারি, হাউ মেনি গ্যালারিজ আর ইন দ্য মিউজিয়াম, হাউ মেনি গ্যালারিজ আর দেয়ার ইন দ্য মিউজিয়াম, মিউজিয়ামে কতগুলো গ্যালারি ছিল। দেয়ার ওয়ার ফোর গ্যালারিজ, হাউ মেনি গ্যালারিজ ওয়ার ইন দ্য মিউজিয়াম, সেটা হবে দেয়ার ওয়ার ফোর পার্মানেন্ট গ্যালারিজ। ওকে, নাও উই উইল গো অন আওয়ার নেক্সট অ্যাক্টিভিটি, অ্যান্ড আওয়ার নেক্সট অ্যাক্টিভিটি ইজ ই। সো লেটস সি হোয়াট ইজ ইন অ্যাক্টিভিটি ই। গ্রুপ ওয়ার্ক, আস্ক অ্যান্ড অ্যান্সার ইয়োর কোশ্চেন্স ফ্রম অ্যাক্টিভিটি ডি। এখানে আমরা যে প্রশ্নগুলো বলেছি সেগুলোর অ্যান্সার করতে হবে। দেয়ার ইজ অ্যান এক্সাম্পল, হোয়েন ডিড দ্য ক্লাস গো অন এ ফিল্ড ট্রিপ, হোয়েন ডিড দ্য ক্লাস গো অন এ ফিল্ড ট্রিপ, কখন ক্লাসটা ফিল্ড ট্রিপে গিয়েছিল, ওয়ান ফোরটিন, দ্য অ্যান্সার ইজ ওয়ান ফোরটিন্থ অফ ডিসেম্বর, দিস ইজ দ্য অ্যান্সার। নাও উই উইল ওয়ার্ক অন অ্যাক্টিভিটি এফ। সো লুক অ্যাট দ্য বুক, লুক অ্যাট দ্য নিউজ স্টোরি এগেইন, অ্যান্সার দ্য কোশ্চেন্স। We have already read the news story. Now we will try to answer these questions. The first one is,
What is the name of the students student magazine? What is the name of the student magazine? Student magazine, এই স্টুডেন্টদের ম্যাগাজিনটার নাম কি কি নাম কি হোয়াট ইজ দ্য নেম অফ দ্য স্টুডেন্ট ম্যাগাজিন প্রেজেন্ট টেন্সে লেখা এখানে ইজ আছে সো হোয়াট ইজ দ্য নেম অফ নেম হোয়াট ইজ দ্য নেম ইটস সানশাইন ম্যাগাজিন সানশাইন দ্য নেম অফ দ্য স্টুডেন্ট ম্যাগাজিন ইজ সানশাইন ম্যাগাজিন দ্য নেক্সট ওয়ান হু ইজ দ্য ম্যাগাজিন ফর ম্যাগাজিনটা কাদের জন্য লেখা The magazine is for the students of class 5. The next one, who writes the articles in the magazine? Magazine article gulo ke lekhe? Ke ba kara lekhe? The students kara lekhe? The students of class 5 write the articles in the magazine. Number 4, what is the title of the news story in the students magazine? Student magazine der ei news story ta title ta ki? The title is A Visit to the Liberation War Museum. A Visit to the Liberation War Museum. Who is the writer of the news story? News story writer ke chilo? Ke chilo? Farhan Ahmed is the writer of the news story. Farhan Ahmed korpora likhe chilo? So, Farhan Ahmed is the writer of the news story. Yes. So, dear students, today we have worked on activity D, E and F. I hope you will practice more and more at home. So dear students, now it's time to say goodbye. Stay home and stay safe. Bye bye.